Class 7, Unit 1, Lesson 1, The Book of Nature বাংলা মানে দেখো প্রথম লাইন When you and I together you often ask me questions about many things and I try to answer them. আপনি এবং আমি যখন একসাথে থাকি আপনি প্রায় আমাকে অনেক বিষয়ে প্রশ্ন করে থাকেন এবং আমি সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করি Now that you are the Musuris and I am in Allahabad, we cannot have talked each other. These talks যেহেতু আপনি মুসুরিতে এবং আমি এলাহাবাদে আছি আমাদের এই আলোচনা করা যাবে না I am therefore going to write to you from time to time short account of the story of our earth and the many countries, great and small, into the which divided. তাই আমি সময় সময় আপনাদের কাছে আমাদের পৃথিবীর গল্পের সংক্ষিপ্ত বিবরণ লিখতে যাচ্ছি এবং অনেক দেশ ও অনেক বড় বিদেশের যেখানে এটি বিভক্ত You have read a little about English story and Indian story. আপনি ইংরেজি ইতিহাস এবং ভারতের ইতিহাস সম্পর্কে একটু পড়ে আছে But England is only a little island and India, through a big country, is only a small part of the earth's surface. কিন্তু ইংল্যান্ড হলো একটি ছোট্ট দ্বীপ আর ভারত একটি বিশাল বড় দেশের মধ্যে পৃথিবীর পৃষ্ঠে একটি অংশ মাত্র If we want to know something about the story of this world of ours, we must think of all the countries and all the people that have inhabited on merely of one little country where we may have been born. আমরা আমাদের পৃথিবীর গল্প সম্পর্কে কিছু জানতে চাই তবে আমাদের অবশ্যই সমস্ত দেশ সমস্ত লোকেদের কথা ভাবতে হবে যারা এখানে বাস করত এবং কেবলমাত্র একটি দেশের কথা নয় সেখানে আমরা জন্মগ্রহণ করেছি I am afraid. আমি ভয় পাচ্ছি I can only tell you very little these letters of mine. আমি ভয় পাচ্ছি যে আমার এই চিঠিগুলিতে আমি আপনাকে খুব কমই বলতে পারি But that little I hope, কিন্তু এই সামান্যই আমি আশা করি will interest you and make you think of the world as a whole and the other peoples in its as your brothers and sisters. আপনাকে আগ্রহী করে তুলবে এবং আপনাকে সমগ্র বিশ্ব এবং অন্যান্য লোকেদের ভাই বোনেরা হিসাবে ভাবতে বাধ্য করবে When you grow up you will read about the story of the earth. আপনি যখন বড় হবেন তখন আপনি মোটা বইয়ের পৃথিবী and her peoples in fat books and you will find it more interesting than any other story or novel that you may have read. তার লোকেদের গল্প পড়বেন
এবং আপনি একটি অন্য যে কোনো গল্প উপন্যাসের চেয়ে বেশি আকৃষ্ট হতে পড়বেন। এখানে যেখানে আপনি করা হয়েছে সেটা তোমাদের ক্ষেত্রে তুমি হবে, যেহেতু একটি উচ্চ স্বরে সাধু বাক্যে একটা সেন্টেন্সেস, তাই আপনি জায়গাগুলো সব তুমি ব্যবহার করবে। তারপর ইউ নো কোর্স অফ দি আর্থ ভেরি মিলিয়নস অ্যান্ড মিলিয়নস ইয়ার অফ এগো। আপনি অবশ্যই জানেন, অর্থাৎ তুমি অবশ্যই জানো যে আমাদের পৃথিবী অনেক পুরনো, মিলিয়নস অ্যান্ড মিলিয়নস বছর পুরনো। অ্যান্ড ফর এ লং টাইম দেয়ার ওয়ার্স নো ওমেন লিভিং ইট। এবং দীর্ঘকাল সেখানে কোনো মহিলা এবং পুরুষ বাস করতো না। বিফোর দি মেন কেম দেয়ার হোয়ার অ্যানিমেলস, অ্যান্ড বিফোর দি অ্যানিমেলস ওয়ার নো কাইন্ডস অফ লাইফ এক্সচেঞ্জ ইন দিস আর্থ। মানুষ আসার আগে শুধু পশুরা ছিল, আর পশুদের আগেই একটা সময় ছিল যে পৃথিবীতে কিছু অস্তিত্ব ছিল না। It is difficult to imagine this world of our which is the full today of the kind of the animals and males to be without them. আমাদের এই পৃথিবী যা আজ সব ধরনের প্রাণী এবং পুরুষ এবং মানুষের, তাছাড়া কল্পনা করা কঠিন। But scientists and those who have studied and thought a great deal about these matters tell us what there was a time when the earth was too hot for living any being to live on it. কিন্তু বিজ্ঞানীরা যারা এই বিষয়গুলো নিয়ে বিস্তার অধ্যয়ন করেছেন এবং চিন্তা করেছেন, তারা আমাদের জানান যে একটা সময় ছিল পৃথিবী খুবই অত্যন্ত গরম, সেখানে কোনো জীবের পক্ষে বসবাস করা সম্ভব ছিল না। And if we read their books and study the rocks and the fossils, the remains of the old animal, fossils এর মানে হচ্ছে জন্তু জানোয়ারদের অবশিষ্ট, পুরনো। We can ourselves that see that this must have been so. এবং যদি আমরা তাদের বই পড়ি এবং শিলা অথবা জীবাশ্ম, যেটা বলে পুরনো প্রাণীর অবশিষ্ট, অধ্যয়ন করি, তবে আমরা নিশ্চয়ই নিজেরাই দেখতে পারবো এটা ছিল তো অবশ্যই ছিল। তোমাদের ইউনিট 1টা এই ভিডিওতে পড়ানো হলো, পরের ভিডিওতে ইউনিট 2টা আসবে। অবশ্যই ভালো লাগলে পিডিএফটা অবশ্যই নিচে থেকে ডাউনলোড করে দেখে নিতে পারো তোমরা। এই পুরো নিচে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পড়ে নিতে পারো ভবিষ্যতে।